সো এনিওয়েজ, এবার আজকের মেন টপিকে যাব। আজকের টপিক হলো ফেমাস রেড পিল কোটস, বিখ্যাত রেড পিল উক্তিগুলি। রেড পিল কমিউনিটিতে কিছু কোটস সার্কুলেট হয়ে থাকে যেগুলো রেড পিল ফিলোসফির এসেন্স ক্যারি করে। আপনাদের অনেকেই রেড পিলের সঙ্গে পরিচিত হন যখন এই ফ্রেজগুলোর সংস্পর্শে আসেন। ছোট ছোট অ্যাক্রোনিম যেমন AWALT, অ্যাওয়ার্ড থেকে শুরু করে ওয়ান লাইনার্স, এক বাক্যের কিন্তু পাওয়ারফুল সেইংসগুলি কোনো ইন্ডিভিজুয়ালকে ব্লু পিল থেকে রেড পিলে ট্রান্সফর্ম করার ক্ষমতা রাখে। কেননা এই উক্তিগুলি নারী চরিত্রের অন্ধকার দিকটা তুলে ধরে, নারী চরিত্রের সেই সমস্ত বৈশিষ্ট্যগুলো আনকভার করে যেগুলি সমাজ সর্বদাই গোপন রাখতে চেষ্টা করে। কিন্তু আমরা প্রত্যেকেই জানি সত্যিটা যতই চেপে রাখা হোক না কেন তা একসময় সামনে আসবেই। থ্যাঙ্কস টু ইন্টারনেট অ্যান্ড ম্যানোস্ফিয়ার এই উক্তিগুলোর সাথে নতুন প্রজন্মের পুরুষের পরিচয় করিয়ে দেওয়ার জন্য চলুন এবার জেনে নেওয়া যাক অনলাইন মেন্স কমিউনিটির কিছু বিখ্যাত উক্তি, এবং সকলের বোঝবার সুবিধার্থে আমি সেগুলোর বঙ্গানুবাদ করে দিলাম। She is not yours, it's just your turn. রেড পিল কমিউনিটির মোস্ট আই ওপেনিং কোট এইটা, সে তোমার নয়, এটা শুধুই তোমার পালা। Don't believe her words, observe her actions. তার মুখের কথায় বিশ্বাস করো না, দেখো সে কাজে কি করছে। You can either understand women or love them. আপনি হয় নারীকে বুঝতে পারেন অথবা ভালোবাসতে পারেন। Women make rules for beta males, break them for alpha males. স্ত্রীলোক দুর্বল পুরুষের জন্য নিয়ম ধার্য করে ও শক্তিশালী পুরুষের জন্য সেই নিয়ম ভঙ্গ করে। She doesn't love you for who you are. She only cares about you, what you can do for her. সে তোমাকে ভালোবাসে না, তুমি তার জন্য কি করতে পারো সে শুধু সেইটা ভালোবাসে। You cannot change her mind, you can only change her mood. আপনি তার মন বদলাতে পারেন না, পারেন শুধুই তার মেজাজ বদলাতে। Everything you give her is gift, everything she gives you is loan. যা কিছু আপনি তাকে দেন সেগুলি তার কাছে উপহার, যা কিছু সে আপনাকে দেয় সেগুলো তার কাছে ঋণ। When a man loves a woman, she becomes his weakness. When a woman loves a man, he becomes her strength. This is called exchange of power. যখন একজন পুরুষ কোনো নারীকে ভালোবাসে তখন সেই নারী তার দুর্বলতায় পরিণত হয়, আর যখন একজন নারী কোনো পুরুষকে ভালোবাসে সে তার শক্তিতে পরিণত হয়। একেই বলে ক্ষমতার আদান প্রদান। You can never housewife a hoe. আপনি কখনোই একজন পতিতাকে পত্নী বানাতে পারেন না। Once you take the red pill, after that there is no going back. একবার রেড পিল নিয়ে ফেললে তারপর আর ফিরে যাওয়া সম্ভব নয়। The best way to win the game is choosing not to play. কোনো বাজি জেতার সহজ উপায় হলো কোনো বাজিই না ধরা। তো এই ছিল কতগুলি বিখ্যাত রেড পিল উক্তি, এবং ম্যানোস্ফিয়ারে এরকমই আরও অনেক সেইংস রয়েছে, সেগুলোর উল্লেখ আমি আবার একটি ভিডিওতে করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকমই আরও ভিডিও পেতে বংম্যানলি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও সঙ্গে বেল আইকনটি প্রেস করুন। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই ফ্রেন্ডস, স্টে রেড পিলড।